আজকে সকাল থেকে ঝুম বৃষ্টি, বৃষ্টি তো হবে কারণ এখন বর্ষাকাল। পাহাড়ের বুক চিরে আছড়ে পড়ছে অবিরাম জলধারা এবং বর্ষায় পাহাড় ফিরে পায় তার পুরনো যৌবন। একটু বৃষ্টি নামলে নীল আকাশের মেঘের ভেলায় ভাসতে থাকে পাহাড়। বৃষ্টি যেহেতু আমার সবসময় পছন্দের, সে হিসেবে বর্ষাকালও খুবই পছন্দের। বিশেষ করে টানা দু তিন দিন রোদের পরে হঠাৎ ঝুম বৃষ্টি নামে, তখন তো আর বাসায় চুপচাপ বসে থাকা যায় না, সঙ্গে পেলে ভালো, না হলে একাই বের হয়ে পড়ি। মাঝে মধ্যে ইচ্ছে করে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যায়, হারিয়ে যেতে ইচ্ছে করে দূরে কোথাও, যেখানে পিছুটান বলে কিছু থাকবে না, সন্ধ্যা হলে বাসায় ফেরার চাপ থাকবে না। কিন্তু দিন শেষে একই রুটিনটা বারবার ঘুরে ফিরে আসে, সে কারণে একটু বৃষ্টি নামলে বাইরে বের হয়ে যায়, সাথে যদি থাকে এক কাপ চা তাহলে তার কোনো কথাই নেই। আর প্রতিদিনের যে দৃশ্যগুলো দেখি, বৃষ্টি নামলে সেসব দৃশ্যগুলোর সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। পরপর টানা দুদিন বৃষ্টিতে ভিজলাম, আজকে সকালে খুবই সুন্দর রোদ ছিল, বিকেলে ঝুম বৃষ্টি। আর এই বৃষ্টিতে একটু লং ড্রাইভ না হলেই নয়, আমাদের জীবনই চার দেয়ালের মধ্যেই বন্দী। রোজকার একঘেয়েমি জীবন থেকে আসে স্ট্রেস, মানসিক ক্লান্তি বা ডিপ্রেশন, এইসব সমস্যার সমাধানেও কিন্তু বৃষ্টিতে ভেজা বেশ উপকারী। সে সাথে একটু লং ড্রাইভ প্রিয়জনের সাথে বা একা হলেও ওকে, তখন কিন্তু একটা গান বারবার মনে গুনগুন করতে থাকবে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। মেঘলা দিনে ঘরে থাকে না তো মন, আকাশের মেঘের ঘনঘটা দেখলে প্রায় কম বেশি সবার মনে একটু রোমান্টিক হয়ে যায়। আবহাওয়ার সঙ্গে মনের কিন্তু দারুণ যোগ রয়েছে, ঝিরঝিরে বৃষ্টি আর বৃষ্টির ঝাপড়া দেওয়া ঠান্ডা বাতাস মনটাকে দারুণ ভালো করে দেয়। আবার মেঘলা দিনে অনেকের মন মেঘলা হয়ে ওঠে, বিশেষ করে যারা নিঃসঙ্গ তাদের বিষণ্ণতায় পেয়ে বসে, চোখের কোন বিন্দু বিন্দু জলকনায় চিকচিক করে ওঠে, অদ্ভুত এক ভালো লাগা যন্ত্রণায় বুক ভারী হয়ে যায়। বর্ষাকালে প্রকৃতি যেন ফিরে পায় নবজীবন, বর্ষা আমাদের মনেও প্রশান্তি নিয়ে হাজির হয়, বর্ষার ছোঁয়ায় আমাদের মন উদাস হয়ে ওঠে, আর প্রকৃতি তো আরও সবুজ হয়ে ওঠে তখন, চারিদিকে শুধু সবুজের সমারোহ, আকাশে কালো মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা, টিনের চালের বৃষ্টির ঝুমঝুম শব্দ যে কাউকে উদাস করে দিবে, আবার রাতের অন্ধকারে ঝিঝি পোকার দাগ, কখনো ঝুম বৃষ্টি আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি, এই ধরনের আবহাওয়া মানুষের মনে যেন তৈরি করে এক অপূর্ব রোমাঞ্চ। গ্রামের আশেপাশের খাল বিল নদীনালা শেষে ঝর্ণাগুলো পানিতে ভরে যায় তখন, আর বর্ষাকাল কৃষিকাজের জন্য আশীর্বাদ হয়ে আসে। গ্রীষ্মের শুষ্ক মাটি বৃষ্টির পানিতে নরম হয়ে ফসল উৎপাদনে উপযোগী হয়ে ওঠে, একই সাথে প্রিয় কিছু হারানোর বেদনা বর্ষায় এলে খুব বেশি মনে পড়ে।